প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টেলিকৃষি প্রেজেন্টেড কৃষি এবং কৃষকের কথা অনুষ্ঠানে সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মেহেরপুর জেলার সাহেবপুর গ্রামে। মেহেরপুর জেলার আমদা ইউনিয়নের সাহেবপুর গ্রামের ফিরোজ ভাইয়ের গাড়লের খামারে। প্রিয় দর্শক, এই যে দেখেন তার গাড়লগুলো এখানে চড়তেছে। আজকে আপনাদের প্রেগনেন্ট কিছু গাড়ল দেখাবো এবং প্রথমবারের মতো প্রেগনেন্ট হওয়া কিছু গাড়ল দেখাবো এবং এই গাড়লগুলো কেমন দামে বেচে কেনা হচ্ছে সেই সম্পর্কে আপনাদের টুকিটাকি ধারণা দেওয়ার চেষ্টা করব। চলেন আমরা আপনাদেরকে আগে একটু গাড়লগুলো দেখাই, তারপরে আমরা সরাসরি আমাদের আজকের কৃষি উদ্যোক্তা ফিরোজ ভাইয়ের সাথে কথা বলবো। এই যে দেখেন প্রিয় দর্শক, এই গাড়লগুলো সব এখানকার যে চারণভূমি রয়েছে, এটা কিন্তু একটা গালা বলতে আমরা যেটা বুঝি সেটা একটা ছোট নদী, ভৈরব নদী টাইপের। তো এই নদীর যে পাড়ের যে ভূমিটা রয়েছে, এই পাড়ের ভূমিতেই মূলত এই গাড়লগুলো চারণ ভূমি হিসাবে এগুলো এখানে গাড়লগুলো চারণ করে আর কি। এই যে দেখেন, এই হ্যাঁ, এটা একটি বিশাল এলাকা এবং এই এলাকাগুলোতে সবসময় যদি বৃষ্টি না হয়, যদি বৃষ্টির পানি না ওঠে, তাহলে এই অংশগুলোতে খালি থাকে, যার কারণে এখানে গাড়লগুলো ইচ্ছা মতো এখানে চারণ করতে পারে, অর্থাৎ গাড়লগুলো চড়ে তাদের খাবার গ্রহণ করে নিতে পারে। চলেন আমরা কথা বলবো আমাদের প্রিয় ভাইয়ের সাথে। এই যে দেখেন ফিরোজ ভাই। ফিরোজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এই যে গাড়লগুলো সব তো এখানেই চড়বে নাকি? মাঠেও যাবে। আচ্ছা, আপনারা গাড়লগুলো মূলত কোথায় চড়ান? বিভিন্ন জায়গায় চড়ান, তাই না? যেখানে খায়, যেখানে ভালো নিয়ে যান। আচ্ছা, আমাদের আজকে প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে এরকম কিছু গাড়ল দেখান এবং এই গাড়লগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে আমরা সেগুলো দেখি একটু। চলেন প্রথম গাড়লগুলো দেখবো আমরা। প্রিয় দর্শক, প্রথমবারে প্রেগনেন্ট হওয়া বা একবার প্রেগনেন্ট হয়েছে এই গাড়লগুলো ভাইয়ের খামার থেকে যদি কেউ ক্রয় করতে চান, ভাই কেমন দামে বেচা কেনা করবে আপনাদের একটু দেখাই। প্রিয় দর্শক, এখানে খামারি পর্যায়ে যারা গাড়ল লালন পালন করে তারা সচরাচর হাই ক্রচের গাড়লগুলোই বেশি লালন পালন করে, কারণ এগুলো থেকে বাচ্চা ভালো পাওয়া যায়। দ্যাট ইজ হোয়াই তারা এখান থেকে আপনার এই কোয়ালিটির গাড়লগুলো করেন, গাড়লগুলো বেশি লালন পালন করেন। কোনগুলো দেখাবেন ভাই? যেগুলো আছে যে প্রেগনেন্ট যে গাড়লগুলো আছে ওই গাড়লগুলো দেখেন। দেখি একটা করে দেখি আমরা। এই যে এই গাড়লগুলো, তাই না? 15,000 12,000 যেরকম জিনিস, বুঝলেন? আচ্ছা, আমরা একটু স্পেসিফিক ওয়েতে যদি বলি, আমরা যদি এই গাড়লটার কথা বলি, এটা কতদিনকার প্রেগনেন্ট এই গাড়লটা? ওটি ধরেন 1.5 বছর হয়েছে, 1.5 বছর 1 বছর হয়েছে, 1.5 বছর বয়স, তাই না? প্রিয় দর্শক, এই জাতটা 1.5 বছর। এটা পার্সেন্টেজ কেমন? ভালো। কেমন পার্সেন্টেজ হবে তাও আনুমানিক? দামে না 60% হবে। হ্যাঁ, 60-70% একটি গাড়ল। প্রিয় দর্শক, এই যে দেখেন। আচ্ছা, তাহলে যদি বলি দামে, তাহলে এই গাড়লটার দাম কেমন আসতে পারে? ওটি 12,000 10,000 দাম। দালালে ধরেন যে যার একটু অনুমতি হইলে সে ধরেন 2 পয়সা বেশি দিয়ে কিনে চলে গেল। হ্যাঁ, তার মানে এই গাড়লগুলো প্রেগনেন্ট অবস্থায় 10-12,000 টাকায় বেচে কেনা হচ্ছে, তাই তো? প্রেগনেন্ট অবস্থায় না প্রেগনেন্ট ছাড়া ভাই? ছাড়া। প্রেগনেন্ট ছাড়া 10-12,000। যদি এটা প্রেগনেন্ট গাড়ল নিতে হয় এরকম একটা 15,000 টাকা যাবে। 12,000 13,000। তার মানে এই গাড়লগুলো যদি আপনার কাছ থেকে ক্রয় করতে চায় তাহলে 12,000 টাকা হলে আপনি ছাড়তে পারবেন। হ্যাঁ, 12,000 টাকা। এরপরে এটা কি প্রেগনেন্ট অবস্থায় আছে? হ্যাঁ, তাই তো মনে হচ্ছে এটা প্রেগনেন্ট অবস্থা আছে এই গাড়লটা। আচ্ছা, এই গাড়লটা যদি কেউ ক্রয় করতে চায়, এটা দাম কত রাখা যেতে পারে? 14,000। এটা 14,000 টাকা। প্রেগনেন্ট কতদিনকার? ও আমাদের কোন ঠিক না, 2 মাস 1 মাস 3 মাস যখন যেটা হয়েছে, বুঝলেন? এত বোঝা যায় না কত মাসে, ওটা বাচ্চা না দেওয়া পর্যন্ত বোঝা না। ওই বাচ্চা হয়ে যায়, পেট মোটা হয় আপনার ওই 5 মাসে কি বোঝা যায় যে পেটটা 4 মাসে বোঝা যায়। হ্যাঁ প্রিয় দর্শক, আসলে আপনাদের যারা বলে যে এই গাড়লগুলো প্রেগনেন্ট হয়েছে 4 মাসে 5 মাসে, এটা ধরা যায় না। 4 মাস পরে গিয়ে বুঝতে পারে যে গাড়লটা প্রেগনেন্ট এবং এটা এতদিনের প্রেগনেন্ট, তখন এটা আন্দাজ করে বলা যায়। তাহলে এই গাড়লটা যদি আপনার কাছ থেকে ক্রয় করতে চাই, এটার দাম কত রাখা যাবে? 13,000-14,000 টাকা হলে এই গাড়লগুলো আপনার ছাড়বেন প্রেগনেন্ট অবস্থায়। ঠিক আছে। এরপরে এখানে যে গাড়ল, এটা কি প্রেগনেন্ট? এটা প্রেগনেন্ট। এটার দাম কত রাখা যাবে ভাই? 12,000। এটা 12,000 11,000 টাকা। এটা কি অবস্থা? এটা প্রেগনেন্ট?
ওটা আছে, ওটিও আছে। এটা এটা ভরণ লেগেছে মনে হচ্ছে, এই যে পেটে অবস্থা ভরণ লেগেছে। তো এটার দাম কত রাখা যেতে পারে? এটা ওটা একই দাম ধরেন 13, হ্যাঁ 13-14 হাজার। 13-14 হাজার টাকা আসলে হয়তো বা 2-1 হাজার টাকা একটু কম বেশি করে ছাড়া যেতে পারে, তাই না? যার যেরকম পছন্দ হইলো। ঠিক আছে প্রিয় দর্শক, এই যে দেখেন গারলগুলো সব এখানে লালন পালন করা হচ্ছে। আচ্ছা এটা তো একটু ক্রচ, এটাও ক্রচ, একটু হাই ক্রচের গারল। প্রিয় দর্শক এই যে দেখেন ক্রচের গারল, এই যে দেখেন ক্রচের গারল। এটার দাম কেমন আসতে পারে ভাই? ওই 12-13। এটা 12-13 হাজার টাকা। সো প্রিয় দর্শক এই যে দেখেন এই গারলটা ভাই বলছে যে 12-13 হাজার টাকা হলে এটা ছাড়বেন। ভাই এটা মাংস কতটুকু হতে পারে? 10-12 কেজি হবে। 10-12 কেজি আন্দাজ মাংস আসবে, 10-12 কেজি, 20 কেজি ওজন আসতে পারে। প্রিয় দর্শক এই যে দেখেন একবারে সঠিক কথা বলছে যে 10-12 কেজি মাংস হবে এখান থেকে, অত 20 কেজি ওজন হতে পারে। আর এটা ভাইয়ের দাম হচ্ছে 13-14, হ্যাঁ আসলে হয়তো 12-13। আমরা তো মাংস সব দেখছি না, বুঝতে পারছি না, আমি একটা রেঞ্জ দিচ্ছি দর্শকদের, একটা ধারণা দিচ্ছি। আপনাকে তো আমি সেটা বলছি, 12-13 হাজার আপনাদের প্রয়োজন হবে সেটা আপনাকে বলতে হবে। সেটাই আর কি। আচ্ছা তারপরে আমরা এই গালটা দেখেছি, এইটা এটা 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 কি ভরণ আছে ভাই? হ্যাঁ ভরণ আছে। এটা কতদিনকার ভরণ হতে পারে আনুমানিক? 2 মাস 3 মাসের। 2 মাস 3 মাসের এটা আনুমানিক ভরণ আছে। এটা বাচ্চা দিবে কতদিন পরে তাহলে? এটা বাচ্চা দিবে কতদিন পরে? ওই 3 মাস পর দেবে। আচ্ছা এটা বয়স কেমন হতে পারে ভাই? বয়স 3 বছর 2 বছর হয়েছে। এটা 3 বছর 2 বছরের বয়স। আচ্ছা ভাই এই গাড়লগুলো আপনার বাচ্চা দেয় কত বছর পর্যন্ত? 1.5 বছর পরে। 1.5 বছর পরে বাচ্চা দেয়, মানে আপনি বলতেছেন যে এটা বাচ্চা দিচ্ছে 12 মাস 17 মাসে গিয়ে বাচ্চা দিচ্ছে না, 17 মাস পরে গিয়ে কনসিভ হয়? 17 মাস পরে। দেখেন কি মিথ্যা কথা। আমরা অনেকেই বলে যে 11 মাসে বাচ্চা কনসিভ করে যায়। 11 মাসে বাচ্চা কনসিভ করে না, 11 মাসে বাচ্চা কনসিভ করে না। তাহলে যদি বলি এইটা আপনার কাছ থেকে যদি ক্রয় করতে চাই তাহলে এটার দাম কত আসবে? 14-15। প্রিয় দর্শক 2 মাসের প্রেগনেন্ট যে গাড়লগুলো আমরা দেখতে পাচ্ছি 14-15। আচ্ছা গাড়লগুলো কত বছর পর্যন্ত বাচ্চা দেয় আনুমানিক? 7-8 বছর 10 বছর ধরে। এরকম কিছু বুড়ো গাড়ল আছে যে গাড়লগুলো বাচ্চা দিচ্ছে এখনো অনেকদিন আছে না? একটা আছে। সো প্রিয় দর্শক আমরা আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি মেহেরপুর জেলার আমদহ গ্রাম, মেহেরপুর সদরের আমদহ ইউনিয়ন পরিষদের সাহেবপুর গ্রামের ফিরোজ ভাইয়ের একটি গাড়ল খামার। তার প্রথমবারের মতো প্রেগনেন্ট হওয়া কিছু গাড়ল দেখলেন, যে এই গাড়লটা দেখলেন এটা 13-14, ওইটা দেখলেন ওইটাও 13-14 দাম দিলেন। ওই পাশে যে গাড়লটা দেখতে পাচ্ছি ওইটাও 13-14, এবং এই যে গাড়লগুলো দেখতে পাচ্ছেন এটাও 13-14 হাজার টাকার মধ্যে এই গাড়লগুলো বেচা কেনা করছে। ভাই আপনার কাছ থেকে যদি কেউ গাড়ল ক্রয় করতে চায় তো আপনি তো গাড়ল বেচে কিনা করছেন তাই না? একটা নাম্বার বলেন, আপনার নাম্বার দেন যে নাম্বারে যোগাযোগ করতে পারে দর্শক, যে নাম্বারে যোগাযোগ করে আপনার কাছে গাড়লগুলো ক্রয় করতে পারবে। প্রিয় দর্শক চলেন আমরা ভাইয়ের কাছ থেকে আমরা নাম্বারটা বলি। আপনারা 0177112677, আমি নাম্বারটা আবার বলি 0177112677। প্রিয় দর্শক এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে আপনারা এই গাড়লগুলো সংগ্রহ করতে পারবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, এবং সকলকে অনুরোধ করব আমাদের চ্যানেলকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এতে করে গাড়ল সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।